part 2। মর্নিং বন্ধুরা, আজকে হলো ডে 2। আমরা এখন পৌঁছে গেছি লামডিং, আর আরও 5-6 ঘন্টা লাগবে চলে যাবো বদরপুর। আর কালকে বেশি রাত্র করিনি, 10টায় ঘুমিয়ে গেছিলাম, তার জন্য আর রাত্রে আর ভিডিও করতে পারিনি। অনেক টায়ার্ড ছিলাম কালকে সকাল 4টায় উঠেছিলাম, আর তো দিনে আর ঘুম হয়নি, আর রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। তো এখন উঠে দেখি লামডিং পৌঁছে গেছি।
বন্ধুরা দেখা যাক কি কি দিল খাবার। সবকটা আগে খুলে ফেলি, তারপর আপনাদেরকে বলছি। আলু আছে, ডিম, একটা ডাল, ডালের রং দেখেই কি করছে, এটা মিক্স সবজি দিয়েছে। দেখতে একটুই ভালো লাগছে না, কিন্তু খেতে এসে পড়লাম নিউ হাফলং। তো এখনও অনেকখানি জায়গা বাকি, আরও প্রায় 2-3 ঘন্টা বদরপুর পৌঁছে যাবো। তো আপনারা দেখতে থাকেন।
জংশনে, তো আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা এখন নেমে পড়লাম ট্রেন থেকে, এখন যাচ্ছি গাড়ির দিকে, গাড়ি এসে গেছে, তো দেখা হচ্ছে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম স্টেশন থেকে, এখন বাড়ি দিকে এগোচ্ছি। এখন গিয়ে গাড়িতে উঠে পড়লাম। অনেক আনন্দ হচ্ছে, অনেকদিন পর আবার নিজের ঘরে চলে আসলাম। এখন তো বন্ধুরা ফাইনালি গাড়ি চলে এলো, এখন আমরা গাড়িতে উঠে পড়ব। বন্ধুরা আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা চলে আসলাম ঘরে, গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। উঠে দেখি ঘরের সামনে পৌঁছে গেছি, তো ঘরে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠলাম ঘুম থেকে। তো তোমরা সকলের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে।